আরে আমি তো হোলিতে যাব, কিন্তু আমি যে নতুন কাপড় পিনতে আসা পড়ছি, এখন কি করি? তাড়াতাড়ি করে এগুলো খুলে ফেলি। এগুলো খুলে পুরান কাপড় পরে নেই, তাহলেই তো আমি হোলিতে যাইতে পারবো। তাড়াতাড়ি করে খুলে ফেলি। এই তো পুরানো কাপড় পরে ফেলাইছি, আজকে হোলির জন্য অনেকগুলা বেলুন ফুলাবো। অনেকগুলা যে ফুলানো হয়ে গিয়েছে, তুমি পরে যেও না। এখন এই ডিংটা খাবো, তাহলে আমার মাথা ঘুরাবে। তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। আর এই সময় কে কল দিলো? আরে তুমি যে এই ডিংটা খাইছো, তোমাকে তো এখন পুলিশে ধরবে। সবাই যদি আল্লাহর এই সুন্দর ছবি দেখার পরে লাইক সাবস্ক্রাইব করে দেয়, তাহলে আর পুলিশে ধরবে না। প্লিজ করে দিও।